শুরু হয়ে গেল আরেকবার যন্ত্র এবং মানবজাতির কনফ্লিক্ট। পৃথিবীতে এমন কিছু যন্ত্র আছে যা কখনো হার মানতে চায় না বন্ধুরা, কিন্তু মানুষ বা মানবজাতির বুদ্ধির ও শক্তির কাছে হার মানতে হয় তাকে। বন্ধুরা, প্রথম ভিডিওটিতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাদের চ্যানেলের হায়াবুসা জেনারেশন 3 রোবোটিক প্রযুক্তি 6 অ্যাক্সিস রোবোটিক প্রযুক্তি ভিডিওটিকে, তো তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আজকে আপনাদের সামনে আবার এসেছি হায়াবুসার ইঞ্জিনের A to Z নিয়ে। আপনারা অনেক বিশ্বের বাইক ইঞ্জিন সম্পর্কে জানেন, ডুকাটি থেকে শুরু করে হন্ডা থেকে শুরু করে হার্লি ডেভিডসন। তো আজকে আপনাদেরকে হায়াবুসা জেনারেশন 3 ও হায়াবুসার সকল ভার্সনের ইঞ্জিনের এমন কিছু তথ্য দেবো যা এর আগে আপনারা কখনো দেখেননি। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে হায়াবুসা ইঞ্জিনের A to Z সম্পর্কে সকল তথ্য ফাঁস করে দিই। তো তার আগে বলে নিচ্ছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন বেল আইকনের সাথে। তো চলুন দেখি আমরা হায়াবুসা ইঞ্জিনের A to Z। বন্ধুরা, এর আগের ভিডিওটিতে আপনাদের বুসা জেনারেশন 3 আলফার সকল তথ্য ও 21st সেঞ্চুরির সকল সিস্টেমের সকল তথ্য দিয়েছিলাম। ভিডিওটিতে আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, তাই আপনাদের সামনে আবার হাজির হলাম বুসা জেনারেশন 3 ইঞ্জিন বিশ্বের সবথেকে দ্রুত ও শক্তিশালী হওয়ার কারণ কি, বা কী কারণে এর এত দানবীয় শক্তি। বুসা জেনারেশন 3 আলফা বা বিগত জেনারেশন 1 বা জেনারেশন 2 এবং বুসা ইঞ্জিনের প্রত্যেকটি পার্টসের কোন ধরনের ধাতব বা মেটাল দিয়ে তৈরি, কেন এই ইঞ্জিনের এত শক্তি, হর্স পাওয়ার এবং টর্ক এবং উচ্চ তাপমাত্রাও টিকে থাকে, কিভাবে কোন ধরনের মজবুত কাঁচামাল বা ধাতব পদার্থ ব্যবহার করা হয়েছে, কিভাবে এই দানবীয় ইঞ্জিন তৈরি হয়, সে সম্পর্কে আজকে A to Z আপনাদের সামনে খোলাসা করব। ভিডিওটি এতটাই ইনফরমেশনে আজকে আমার এই বুসা জেনারেশন 3 বা অল ইঞ্জিন ইনফরমেশন, এই ভিডিওটি আপনাদের যারা বাইককে ভালোবাসেন এবং আর কোনো বাইকের ইঞ্জিন সম্পর্কে অজানা থাকবে না। ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ বন্ধুরা, কারণ এই ভিডিওটি আপনাদের বিশ্বের এমন একটি দানবের হৃৎপিণ্ড সম্পর্কে জানাবে যে সে কখনো হার মানতে জানে না। তবে তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, এই ভিডিওটি দেখার আগে আপনাদের আমার আগের ভিডিওটি দেখে নিতে হবে, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। আর আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পূর্বের ভিডিও লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। বন্ধুরা, হায়াবুসা ইঞ্জিনের সিলিন্ডারের হেডগুলো কতটা আধুনিকতার সাথে তৈরি হয় তা আপনারা নিজে না দেখলে বুঝবেন না। তবে তৈরির ক্ষেত্রে তারা সময় বাড়ানোর জন্য যে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকে, কিন্তু বাইকটি কতটা পরীক্ষা ও গবেষণার পর পরিপূর্ণতা নিয়ে বাজারে আসে, আজকে আপনাদের সাথে পুরোপুরি ইঞ্জিনের ব্যাপারটি জানিয়ে দেব। বন্ধুরা, পৃথিবীর যে কোনো অটোমোবাইল কোম্পানি তাদের ইঞ্জিন তৈরির ক্ষেত্রে যে মেটালটি ব্যবহার করে থাকে তা হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম ব্যতীত কোনো ইঞ্জিন তৈরি করা সম্ভব না। হায়াবুসা ইঞ্জিন ব্লক থেকে শুরু করে বন্ধুরা সিলিন্ডার হেড, পিস্টন ব্লক, ক্যামশ্যাফট, ইঞ্জিনের বডিগুলো ও আরও অন্যান্য পার্টসগুলো 21st সেঞ্চুরি রোবোটিক সিএনসি মেশিনে তৈরি হয়, তা আজকে আপনাদেরকে দেখাবো। ইঞ্জিন তৈরির সময় ইঞ্জিনিয়াররা প্রচুর গবেষণা চালায় বন্ধুরা, যাতে ইঞ্জিনের ভেতর কোনো ধরনের কোনো সমস্যা বা খাত না থাকে, কারণ এই হায়াবুসা ইঞ্জিনটি 300 হর্স পাওয়ার বাইকের জগতের সবার ওপরে এবং আরও 125 নিউটন মিটার টর্ক, 1299 সিসি বা তার বেশিও হয়। তবে যখন থেকে তারা DOHC সিস্টেম বা এই টেকনোলজিটি ব্যবহার করেছে ডুগাটির মতো, তাদেরকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। বন্ধুরা, গতির ব্যাপারে তারা কখনোই কম্প্রোমাইজ করবে না হায়াবুসা বাইকটির সাথে। বাইক লাভারদের হাতে বেস্ট বাইক এবং পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির বাইক তুলে দেওয়াটাই হচ্ছে সুজুকির একমাত্র লক্ষ্য। তো চলুন জানি কিভাবে তৈরি হয় এর ইঞ্জিনের বিভিন্ন ধরনের পার্টস। বন্ধুরা, হায়াবুসা ইঞ্জিন তৈরির ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে ইঞ্জিন ব্লক। আর এই ইঞ্জিন ব্লক তৈরিতে তারা প্রথমে ম্যাগনেসিয়ামের বড় বড় বিলেটকে খুব উচ্চ তাপমাত্রার তরলে পরিণত করে ছাঁচে ফেলে সেগুলোকে একটি সুন্দর ব্লকের রূপ দেওয়া হয়। তারপর বন্ধুরা এই ব্লকগুলোকে অটোমেটিক সিএনসি মেশিনে ব্লক ফাইনালাইজিং এবং ড্রিলিং কাটিং করার পর রোবট এই ব্লকটাকে পরিপূর্ণ একটি ইঞ্জিন ব্লকে পরিণত করে থাকে। পরে এই ব্লকটাকে টেম্পারিং করার জন্য একটি উচ্চ তাপমাত্রার হিট দেওয়া হয়। তারপরে খুব -50 ডিগ্রি ঠান্ডা পানিতে এটাকে কুঞ্চিং করে পুরোপুরি ব্লকে পরিণত করা হয়, যাতে ইঞ্জিন যতটা থ্রোটল ব্যবহার করা হোক
যাতে ইঞ্জিন ব্লক সেটা সহ করতে পারে। কারণ ইঞ্জিন যদি অধিক তাপ সহনশীল করা না হয় তাহলে বেশিক্ষণ চলার পর ইঞ্জিন বন্ধ হয়ে যাবে বন্ধুরা, তার কার্যক্ষমতা হারাবে। তাই ইঞ্জিন ব্লকটিকে সব ধরনের পরীক্ষা করা হয়। বন্ধুরা, পুরো হায়াবুসা ইঞ্জিন তৈরি করার জন্য সুজুকির প্রায় 8 বছর গবেষণা চালাতে হয়েছে ওয়ার্ল্ড ফাস্টেস্ট বাইক তৈরি করতে গিয়ে। কারণ ডুকাটি, ইয়ামাহা, হন্ডা তারাও বসেছিল না, তারাও প্রচুর গবেষণা চালিয়েছিল তারা তাদের বাইকগুলোকে ওয়ার্ল্ড ফাস্টেস্ট বাইকের খেতাব জেতার জন্য। তবে সুজুকি সবার চেয়ে এগিয়ে ছিল। বন্ধুরা, হায়াবুসা ফার্স্ট জেনারেশন 1999-তে বাজারে আনা হয়েছিল, যা 2007 পর্যন্ত বাজারের সেরা বাইক হিসাবে বাজার দখল করেছিল, এবং সেকেন্ড জেনারেশন 2008-এ। তবে বুসা জেনারেশন 3 বাইকের ইঞ্জিনটিকে আরও আপডেট করার জন্য বুসা ইঞ্জিন টিম প্রায় দীর্ঘ 8 বছর গবেষণা চালানোর পরে সফল হয়। বুসা ইঞ্জিন ডিজাইনার নাওকি মিজুগুচি তার কাজ, ভাবনা, চিন্তার সবটুকুই ব্যবহার করেছিল এই বাইকের ইঞ্জিন তৈরিতে। এই বাইকের ইঞ্জিনের গতির ব্যাপারে তিনি কোনো ছাড় দিতে চাননি বা কম্প্রোমাইজ করতে চাননি। এই বাইকের টেস্ট ড্রাইভার ইউচি নাকাশিমা বাইকটি টেস্ট রাইড করেই বুঝতে পেরেছিলেন যে এর ইঞ্জিন ডুকাটি প্যানিগালি থেকে এগিয়েই থাকবে সব সময়। বন্ধুরা, এখন আসছি পিস্টনে। এই গতির দানবকে আরও গতি বাড়ানোর জন্য বন্ধুরা ব্যবহার করা হলো টাইটানিয়ামের পিস্টন। টাইটানিয়াম এমন একটি ধাতু যা উচ্চ তাপমাত্রায় গলে না। এটাকে গলানোর জন্য কেমিক্যালের প্রয়োজন হয়, কিন্তু ওজনে লোহার অর্ধেক। আর এই টাইটানিয়াম এত উচ্চ তাপমাত্রা সহ করতে পারে বলে বুসার সকল পিস্টনগুলো টাইটানিয়াম দিয়ে তৈরি করে থাকে, যাতে রাইডার পুরো থ্রোটল দেওয়ার পরেও পিস্টন উচ্চ তাপমাত্রা সহ করে ইঞ্জিনকে সচল রাখতে পারে। বন্ধুরা, বুসা জেনারেশন 3 সকল যন্ত্রাংশ এর মধ্যে ক্র্যাঙ্কশ্যাফট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ক্র্যাঙ্কশ্যাফট সুজুকি মিল্ড স্টিল দিয়ে তৈরি করে থাকে। এই ক্র্যাঙ্কশ্যাফট তৈরিতে ইঞ্জিন ব্লকের পদ্ধতি ব্যবহার করে থাকে, তবে এর মেশিনিং করার পদ্ধতি কিছুটা আলাদা। স্টিল ম্যাগনেসিয়াম অপেক্ষায় অধিক কঠিন ও শক্ত, তাই এর ক্র্যাঙ্কশ্যাফট তৈরির জন্য স্টিলকে গলিয়ে ছাঁচে ফেলে ব্লকের মতো তৈরি করে সিএনসি মেশিনে কাটিং পলিশিং করার পর একটি গরম ওভেনে হিট দিয়ে -120 ডিগ্রি ঠান্ডা পানিতে টেম্পার করে এটাকে আরও শক্ত, মজবুত ও উচ্চ তাপমাত্রা সহনশীল করা হয়। কারণ ইঞ্জিন পিস্টনের সম্পূর্ণ শক্তি ক্র্যাঙ্কশ্যাফটের উপরে ছেড়ে দেয়, আর ক্র্যাঙ্কশ্যাফট এই প্রেসারের সাহায্যে নিজের ঘূর্ণায়মান শক্তি অর্জন করে এবং বাইকের চাকায় প্রচুর শক্তি পৌঁছে দেয় দানবীয় শক্তি অর্জনের জন্য। হায়াবুসা ইঞ্জিনে অসংখ্য যন্ত্রাংশ দিয়ে তৈরি, প্রায় 9 থেকে 12 হাজার ক্ষুদ্র ক্ষুদ্র যন্ত্রাংশ, আর এই যন্ত্রাংশের বেশিরভাগই স্টিল, টাইটানিয়াম, ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি। এবং এই ধাতু বা মেটালগুলো কোনো সাধারণ ধাতু বা মেটাল নয়। সুজুকি ইঞ্জিন তৈরির জন্য এই মেটালের বিলেটগুলো বিশেষভাবে তৈরি করে থাকে, কারণ প্রত্যেকটি কোম্পানির নিজস্ব কিছু গোপন ফর্মুলা থাকে। বাইকটিকে শক্ত মজবুতভাবে তৈরি করার জন্য তারা সবার সামনে এই ফর্মুলাগুলো উন্মুক্ত করে না। বন্ধুরা, ইয়ামাহা, ডুকাটি, হন্ডা তাদের বাইকগুলোকে আকর্ষণীয় করার জন্য যে সময় ব্যয় করে, হায়াবুসা তার চেয়েও দ্বিগুণ সময় ব্যয় করে শুধু ইঞ্জিনকে আরও দ্রুতগতির কীভাবে বানানো যায় তা নিয়ে। কারণ সুজুকি কোম্পানি তাদের কাস্টমার কী চায় সে ব্যাপারটা বুঝে নিয়েছিল। কারণ মানুষ অল্প সময়ে বেশি গতি চায় দূরত্বকে জয় করার জন্য। যেখানে ডুকাটি একমাত্র পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল ইঞ্জিন তৈরি করে ফেলেছে, পিছপা হয়নি, ডিওএইচসি টেকনোলজি ব্যবহার করে, সেখানে হায়াবুসা তারা টেকনোলজির সর্বশেষ প্রান্তে দাঁড়িয়েও বুসাকে তারা ইঞ্জিনের গবেষণা চালিয়ে রেখেছে। যদিও বুসা জেনারেশন 3 ইঞ্জিনটি 300 হর্স পাওয়ার লিমিটের মধ্যেই তারা রেখেছে, 125 নিউটন মিটার টর্ক এবং 1299 সিসি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা, তারা গাড়ির গায়ে GSX-এর 1300 RR নামের মাধ্যমে তারা গাড়ির গতি ও সিসিকে এক কথায় বুঝিয়ে দিয়েছে। বন্ধুরা, ডুকাটি শুরু থেকেই তারা ডিওএইচসি সিস্টেম ব্যবহার শুরু করেছিল, তবে ডুকাটি V-টুইন ইঞ্জিনে এটা ব্যবহার করেছিল, কিন্তু বুসা তাদের 4 সিলিন্ডার ইনলাইন ইঞ্জিনে এই ডিওএইচসি সিস্টেমটি ব্যবহার করে ফেলে, যার কারণ একই রেখার সমান্তরাল রেখার ভেতর 4টি সিলিন্ডার বসিয়ে একটি ব্লকের ভেতরে 4 গুণ বেশি গতি তৈরি করতে সক্ষম হয়েছে সুজুকি কোম্পানি। তার উপরে ডিওএইচসি টেকনোলজি বুসাকে দিয়েছে গতিতে সবার শীর্ষে। বন্ধুরা, বর্তমান বিশ্বে বাইক টেকনোলজিতে বুসা ইঞ্জিন টেকনোলজি সবার শীর্ষে, কারণ বুসা ইঞ্জিনে
যে পরিমাণ কন্ট্রোলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে তা বিশ্বের কোনো বাইকে এই রোবোটিক কন্ট্রোলিং সিস্টেম বানাতে সক্ষম হয়নি। বন্ধুরা, সুজুকি কোম্পানি বুসা তৈরি করার পর ফার্স্ট জেনারেশনেই বুঝে গিয়েছিল যে এই বুসা তৈরিতে কোন জিনিসের প্রতি তাদের সবচেয়ে বেশি জোর দিতে হবে এবং কখনোই যাতে এই বুসা ইঞ্জিন টেকনোলজিতে পিছিয়ে না পড়ে, তাহলে অন্যান্য কোম্পানির সাথে পেরে উঠবে না। তবে বাইকের ইঞ্জিনকে সবথেকে শক্তিশালী করার জন্য সুজুকি সর্বপ্রথম ইনলাইন ইঞ্জিন বাইকে ব্যবহার শুরু করে, কারণ 4 সিলিন্ডার ইনলাইন ইঞ্জিন বাইকের ইঞ্জিনের জায়গায় অন্যান্য ইঞ্জিনের মতোই জায়গা নেয় সেট হতে, কিন্তু শক্তি উৎপন্ন করে অন্যান্য ইঞ্জিনের 4 গুণ। ডুকাটি এই 4 সিলিন্ডার ইনলাইন ডিওএইচসি টেকনোলজি ব্যবহার করে মোটোজিপিতে তাদের স্থান 1 নম্বরে ধরে রাখতে সক্ষম হয়েছে। বন্ধুরা, হায়াবুসা এই ডিওএইচসি 4 সিলিন্ডার ইনলাইন ইঞ্জিন ব্যবহার করার পর তারা আর এই ইঞ্জিনের পরিবর্তন করতে চায়নি, কারণ ডিওএইচসি টেকনোলজি তাদের বাইকটিকে গতির এমন একটি মিন মেশিনের পরিচিতি দিয়েছে যে বাইক লাভাররা চাইলেও এই বাইকটাকে তাদের মস্তিষ্ক থেকে বের করতে পারবে না। হায়াবুসা ইঞ্জিনের পারফরমেন্সের জন্য সুজুকি গবেষণা চালিয়েছিল দীর্ঘ 8 বছর। শুধু পুরো বাইকটি তৈরি করতে যে সময় ধরে লাগিয়েছিল এর হৃৎপিণ্ড বা ইঞ্জিন তৈরিতে তার চেয়ে 10 গুণ সময় ব্যয় করেছে হায়াবুসা কোম্পানি। বন্ধুরা, ডুকাটি, হন্ডা, কাওয়াসাকি তাদের বাইকগুলোকে বাজারে রাখার জন্য যেখানে বাইকের ডিজাইনের উপর জোর দিয়েছিল, সেখানে বুসা ইঞ্জিনের জন্য তাদের সময় ব্যয় করেছিল। সুজুকি কোম্পানি চেয়েছিল এই বোবা ও অন্ধ দানবের হৃৎপিণ্ডের গতি যেন আগামী 50 বছরেও পরিবর্তন করতে না হয় এবং তাদের সাথে কেউ বাজারে পেরে উঠতে না পারে। বন্ধুরা, বুসা তাদের ইঞ্জিনের HP 300-তে রেখেছিল গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী, যার কারণে তারা বাইকটিকে খুব সহজে রোড লিগেল বাইকের অনুমোদন পেয়েছিল। বুসার ইঞ্জিনের প্রত্যেকটি যন্ত্রাংশ আলাদা আলাদা গবেষণা চালানোর উপর বানানো হয়েছে, কারণ হায়াবুসার ইঞ্জিন তৈরিতে ইঞ্জিনিয়াররা ভুলের কোনো অবকাশ বা জায়গা রাখেনি। এর ছোট ছোট পার্টসগুলো টাইটানিয়ামের তৈরি, যাতে বছরের পর বছর টিকে থাকে। তবে 4 সিলিন্ডার ইনলাইন ইঞ্জিন তৈরি করার পর তাদের এই ইঞ্জিনটিকে এতবার ডাইনো টেস্ট করা হয়েছে যে সেখানে শুধুই টেস্ট করার জন্য প্রায় 1 বছর সময় পার হয়েছে। এই ইঞ্জিনটিকে পারফেক্টভাবে তৈরি করার জন্য এটি তৈরিতে কোনো খাদ বা সমস্যা থাকলে সহজে নির্ণয় করে সংশোধন করতে পারে। তবে এর অতিরিক্ত সিসি যেমন 1299 থেকে 1300 সিসি এবং 300 হর্স পাওয়ার হওয়ার কারণে তাদের ভয় ছিল যে গতির কারণে বাইকের বিভিন্ন যন্ত্রাংশ যাতে ইঞ্জিনের ভেতর ভেঙে না যায়, তাই এই ইঞ্জিনকে মজবুত করে তৈরি করা হয়েছে। হায়াবুসার সবচেয়ে বড় শত্রু হচ্ছে তার অধিক দানবীয় গতি, কারণ উচ্চ গতির কারণে বাইকের যন্ত্রাংশ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই তারা এমন একটি ইঞ্জিন তৈরি করেছে যেখানে 300 হর্স পাওয়ার, 1299 সিসি এবং 125 নিউটন মিটার টর্ক এত অশ্বশক্তি নিয়ে দাপিয়ে বেড়াতে পারে। বিশ্বের বাইক লাভারদেরকে তার দানবীয় গতি দিয়ে পাগল করে নিজের স্থান ধরে রাখতে সক্ষম হয়েছে। বন্ধুরা, বুসা জেনারেশন 3 আলফা একটি রোড লিগেল বাইক, যেখানে ডুকাটি প্যানিগালি V4 234 হর্স পাওয়ার, 112 নিউটন মিটার টর্ক ব্যবহার করছে, সেখানে বুসা জেনারেশন 1, জেনারেশন 2, জেনারেশন 3 300 হর্স পাওয়ারের কাছাকাছি 1299 সিসি ইঞ্জিন, 125 নিউটন মিটার টর্ক ব্যবহার করছে তাদের তৈরি ইনলাইন ইঞ্জিনে বহু আগে থেকেই, কারণ সুজুকি কম্পিটিশন করতে সর্বদাই পছন্দ করে থাকে তার প্রতিদ্বন্দ্বীর সাথে। তাই তারা সিদ্ধান্ত নেয় অদূর ভবিষ্যতে ফিউচারে তারা বাইকের ডিজাইন পরিবর্তন করলেও ইঞ্জিনের স্পেসিফিকেশনের কোনো পরিবর্তন করবে না। বন্ধুরা, সুজুকি হায়াবুসা ইঞ্জিন তৈরিতে যে যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে তা বিশ্বের কোনো কোম্পানি এত মজবুত যন্ত্রাংশ ব্যবহার করে না, কারণ এটা অনেক খরচ সাপেক্ষ। কারণ সুজুকি তাদের বাইকগুলোকে কোনো ম্যাস প্রোডাকশন বাইক হিসেবে তৈরি করেনি, শুধু ইউনিট হিসেবে বিক্রি করেছে বিশ্বে বাইক লাভারদের কাছে, যার কারণে তারা বিশ্বে বাজার বানিয়ে রাখতে পেরেছে। এবং এই সুজুকি বাইকের আরও একটি বিশেষ দ্রুতগতি ইঞ্জিন যা বাইক লাভারদের মন সবসময় জয় করে রেখেছিল, এবং এর উন্নত প্রযুক্তি যা বাইক সারা বিশ্বের কাছে একটি ভালো বাইক হিসেবে পরিচিতি দিয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বেল বাটনের সাথে। আসছি পরের ভিডিওতে। সো গাইস, গেট দ্য বেস্ট, সেভ yourself and lead a happy life with your family, not to be like randomly after forever think about himself whose people are always worried about you coming back. Stay with us, keep watching ZUGATI Automobile, be a part of ZUGATI Automobile. Just like and subscribe the channel. I'll be right back after the next video with a new video, new information.
থ্যাংক ইউ।